ম্যাগি কিন্তু আমাদের সকলেরই কম বেশি খুব প্রিয়, আর আমার এই চাউমিন স্টাইল ম্যাগিটা খেতে দারুণ লাগে। যেদিন রাত্রেবেলা করে আমার ভাত খেতে একদম ইচ্ছে করে না, সেদিন আমি এভাবেই ম্যাগি বানিয়ে খাই। আর এভাবে ম্যাগি বানালে আমি অনেক বেশি সবজি অ্যাড করি, কিন্তু সেদিন বাড়িতে কোনো সবজি না থাকায় শুধু আলু আর গাজরে দিয়েছিলাম। অন্যদিন শুধু ডিম আর সবজি দিয়ে ম্যাগিটা বানালেও সেদিন একটু লেফট ওভার চিকেন আর গ্রেভি রয়ে গেছিলো, তাই সেটাও অ্যাড করে দিয়েছিলাম। আর দিয়েছিলাম সয়া সস, টমেটো সস আর একটুখানি ম্যাগি মশলা, ব্যাস রেডি হয়ে গেল ম্যাগি। আর আমি যখনই এভাবে ম্যাগি বানাই, খাওয়ার আগে ওপর দিয়ে একটু লেবু রস ছড়িয়ে দিই, কারণ এই চটপটা টেস্টটা আমার খুব ভালো লাগে। আমি জানি তোমাদের কাছে এটা শুনতে খুব উইয়ার্ড লাগছে, কিন্তু কি করবো বলো, আমার এটা খেতে খুব ভালো লাগে। তোমরাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খারাপ লাগবে না। তো আজকের জন্য এটুকুই, টাটা।